আসসালামু আলাইকুম। তো আজকে আমি চিকেন বেক করব তো ওভেনে। তো আমি চিকেনটা ধুয়ে রাখছি, এখন কেটে নিচ্ছি। আর এখানে কিছু চিকেনের স্কিন আছে, কিছু চিকেনের নেই। আমি পছন্দ করি স্কিন সহ। তো এবার আমি এখানে লেবু দিয়ে দিব, হাফ লেবুর রস দিয়ে দিলাম অলরেডি। এখন দিয়ে দিচ্ছি সি সল্ট। আমি পরিমাণে সি সল্টটা কম দিয়েছি, কারণ আমি গার্লিক সল্টটা ইউজ করব। তো এখানে দিয়ে দিচ্ছি আমি জিঞ্জার পাউডার। তো আপনারা জিঞ্জার বাটাও দিতে পারবেন, আপ টু ইউ। তো আমি এখানে কিছু জিঞ্জার পাউডার দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে অনিয়ন পাউডার, অপশনাল, দিলে দেওয়া যায়, না দিলে না, আমি দিচ্ছি। তো আসলে আমি যেভাবে করি সেভাবে দেখাচ্ছি, কারণ আমার বাচ্চারা আছে, আল্লাহর মতো আমার 3টা বেবি আছে, ওরা খায়। এই জন্য আমি হলো কি বলে জিরা এগুলো ইউজ করি না। তারপর মরিচের গুঁড়ি, জাস্ট একটু কাইন্ড পেপার ইউজ করি। ব্ল্যাক পেপার আছে, এখন একটু ব্ল্যাক পেপার দিয়ে দিলাম, মিক্স করব। ম্যারিনেশনটা হচ্ছে মেন, তাহলে ভিতরে সব ঢুকে। তো মাখা শেষ। তারপর আমি এটা দিয়ে দিচ্ছি। আমি এটা সব কিছুর সাথে যায়, এভরিথিং, মাছ, চিকেনের, যে কোনো মিটের সাথে, অলসো ফিশ। তো আমি সিজনিংটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বাটারি স্টেক হাউস, তো সব কিছুর লগে ইউজ করা যায়। তো পরিমাণ মতো দিয়ে দিলাম, আবার আমি মিক্স করে নিচ্ছি। এখানে A1 সস, শুধু এই সসটা দিয়ে অনলি, একটু লবণ দিয়ে, একটু সয়া সস দিয়ে করছিলাম আমি। জাস্ট এত মজা হয়। জাস্ট A1 সসটা আমার খুব ফেভারিট, স্টেকের সাথে খেতে এমনি আমার খুবই পছন্দ। তো দিয়ে দিলাম। আর এখানে এটা অপশনাল, রেগুলার মাস্টার্ড আমি 2 প্যাকেট দিয়ে দিচ্ছি। তো এখন মিক্স করে নিচ্ছি। আর এখানে রেগুলার তেলটা দেওয়াই ভালো, আমি অলিভ অয়েল দিচ্ছি। তো এখানে একটা ব্যাপার আছে, কিছু চিকেনের স্কিন আছে, আবার কিছু চিকেনের নেই। আমি স্কিন পছন্দ করি। তো আমি একটু কাইন পেপারটাও দিয়ে দিলাম, মানে মরিচের গুঁড়ো। আপনারা রেগুলারটা দিতে পারবেন। ঢেকে রাখছি এখানে আমি 1 ঘন্টার মতোই ম্যারিনেশন। আর এখানে আমি কিছু সবজি নিয়ে নিচ্ছি। এখানে আছে পেঁয়াজ, ক্যারেট, আছে কিছু মরিচ, কাঁচামরিচ, মানে আমরা খাবো, বড়রা খাবো। কিছু আছে সুইট পটেটো, 2 কালারের, একটা পার্পল, একটা অরেঞ্জ কালার। আর রেগুলার পটেটো আছে। আমি সাথে জুকিনিও অ্যাড করি পরে। যে কোনো সবজি সমানে ইউজ করা যাবে। ব্রকলি, ফুলকপি ভালো লাগে। তো এগুলোতে সব বেক হবে। বাচ্চারা তো এমনি খায় না, এখন এভাবে দিলে যদি খায়। মরিচটা একটু কেটে নিচ্ছি। তো এখন আমি জাস্ট সল্ট, পেপার আর অলিভ অয়েল দিয়ে এটাকে আমি মিক্স করে নেব। সল্ট, পেপার, অলিভ অয়েল। তো আমি সি সল্ট দিয়ে দিচ্ছি। এখানে আছে ব্ল্যাক পেপার। তো ব্ল্যাক পেপারটা আমি আগের থেকে পাউডার করে রাখছি। আর কি আর দিয়ে দেবো এখন অলিভ অয়েল। মিক্স করে নিচ্ছি।
প্যাসেট। এখন আমি ট্রে নিয়ে নিলাম। এখানে আমি র্যাপিং পেপার বেকিং পেপার দিয়ে দিলাম। তো এবার আমি আমার সবজিগুলি দিয়ে দিচ্ছি। তো এখানে জাস্ট মিক্স করে দেবো, সব দিক দিয়ে চড়াই দেবো। দেন আমি ওভেনে দিয়ে দেবো। ওভেনটা আমার প্রি হিট করে রাখছি, মানে অন আছে। তো আমার ওভেনের তাপমাত্রাটা ছিল 420 সামথিং এরকম। সরি, আমি ওখানে দেখানো হয়নি। তো আমি দিয়ে দিলাম, কুক হচ্ছে। তো আমি এর মধ্যে 25 মিনিট হয়েছে, আমি আসলাম। এখন একটু উল্টিয়ে দিব। আমি উল্টি পাল্টি দেওয়ার পরে আবার আমি কুক করি। তো প্রথমে হচ্ছে আমার 35, এরপর আমি আবার 25 মিনিট পরে আবার আসি। মোট আমার 1 ঘন্টা 20 মিনিট লেগে যায়। তো আমি এখন আবার খুলবো। তো আমি মাঝখানে আবার একবার খুলছিলাম, খুলে আবার উল্টে পাল্টে দিলাম। A1 সসটা একটু মেখে দিলাম। তো এখানে আমার চিকেন অলমোস্ট রেডি। তো এখন আমি বের করব। তো এই হচ্ছে আমার চিকেনের লুক। কেমন হচ্ছে জানাবেন, আর সবাই একটা করে লাইক দিয়ে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল। আর হচ্ছে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।